আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার আনকমন তালা দেখাবো, যেটা অন্য তালার থেকে আলাদা। তো এটা হলো অ্যালার্ম তালা। অন্য তালা কিন্তু আপনার যখন চোর চুরি করে বা ভাঙার চেষ্টা করে তখন আপনারা কিন্তু বুঝতে পারেন না, যে কারণে আপনার মূল্যবান জিনিস সাইকেল হোক, মোটরসাইকেল হোক, অথবা দোকান অথবা বাসা, যে কোনো জিনিস চোর চুরি করে নিয়ে যায় আপনি টের পান না। কিন্তু এই তালাটা যদি আপনি আপনার দোকানে বা বাসায় অথবা আপনার সাইকেল, মোটরসাইকেলে, অটোরিকশায় ব্যবহার করেন, এক্ষেত্রে সুবিধা হলো যে তালাটা যখন চোর ভাঙার চেষ্টা করবে অথবা ঝাঁকাঝাঁকি করবে তখন 110 ডেসিবেল আওয়াজে উচ্চ শব্দে হুইসেল বেজে উঠবে, যে কারণে চোর ভয়ে পালিয়ে যাবে এবং আপনিও আশেপাশে থাকলে কিন্তু টের পেয়ে যাবেন চোর আপনার তালা ভাঙার চেষ্টা করছে। যতক্ষণ পর্যন্ত আপনি এই তালা চাবি দিয়ে না খুলবেন তালা, চোর যখন ঝাঁকাঝাঁকি করবে ততক্ষণ পর্যন্ত এই তালার হুইসেল বন্ধ হবে না। তো এই জন্য আপনার চমৎকার তালাটি আপনার বাসা, বাড়ি, সাইকেল, মোটরসাইকেল, দোকান নিরাপদ রাখার জন্য আপনি ব্যবহার করতে পারেন। তালাটির দাম 850 টাকা ফিক্সড। অরিজিনাল চায়না তালা 850 টাকা ফিক্সড। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা আপনার এলাকায় আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারবো, অর্থাৎ আপনার বাসায় পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। শুধু আপনার নাম, ঠিকানাটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখেন, এই নাম্বার যোগাযোগ করে লিখে দিলেই হবে। আপনার সরাসরি ফোনও দিতে পারেন আমাদের এই নাম্বারে। তো যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা তালার দাম অগ্রিম 1 টাকাও নেবো না, তালা হাতে পাওয়ার পরে তালার দাম দিবেন। শুধুমাত্র আমরা অর্ডার কনফার্ম করার জন্য ঢাকার বাইরে যারা আসছেন অথবা ঢাকা যারা আছেন তারা আমাদেরকে 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন এবং তালা হাতে পাওয়ার পরে তালার দাম 850 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। তো চমৎকার এই অ্যালার্ম তালাটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনি তালাটি নিতে পারেন। আপনার নাম, ঠিকানা লিখে দিলে হবে, আমরা আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো। আর ভিউয়ার্স, ইনশাআল্লাহ ভিডিওতে একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।